নমস্কার বন্ধুরা, নন্দিতা গান ও রান্নার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমার চ্যানেলে নিরামিষ অড়হর বা তুর ডাল আজ বানিয়ে দেখাবো। খুবই সুস্বাদু হয়। অড়হর ডাল বানাবার জন্য প্রথমে আমি একটি কড়াইতে অল্প তেল এবং ঘি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, এবং এরপরে আমি এখানে শুকনো লঙ্কা ফোড়নে দেব এবং তার সাথে জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা এবং অল্প হিং দেব ফোড়নে। জিরে আর শুকনো লঙ্কাটা যে ভাজা হয়ে যাবে, এবারে তেলের মধ্যে হিং দিয়ে দেব এবং আগে থেকে কুচিয়ে রাখা টমেটো পিউরি দিতে পারো, নাহলে কুচো টমেটো দিতে পারো। আমি এখানে কুচনো টমেটো দিয়ে দিলাম একটা। টমেটোটা একটু নরম হয়ে এলে তারপরে আমি ডালটা দেব। খুবই সামান্য মশলা লাগে, যেমন হিং, গোটা জিরে, টমেটো এবং নামাবার আগে অল্প ধনেপাতা দেবো কুচনো। এটা কষার সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি যেহেতু নুন দিয়ে আগে ডালটা সেদ্ধ করে রেখেছি, ডালটা খুব বেশি নরম হবে না। কড়াইতেও করতে পারো ডালটা সেদ্ধ, না হলে কুকারেও করতে পারো। যতক্ষণ মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটু গান শুনিয়ে দিই তোমাদের। আমি বুঝি না, বুঝি না কে ক্ষতি ছেলেবেলার মনকে বেঁধে রাখলে, কি হবে আগের মতো তোমায় কাছে ডাকলে। আমি বুঝি না, আমি বুঝি না গো কি ক্ষতি। অড়হর ডালটা আমি এইভাবেই সেদ্ধ করেছি কড়াইতে। তোমরা চাইলে কুকারে করতে পারো। খুব বেশি গলে যাবে না, একটু অল্প শক্ত শক্ত থাকবে, দেখতে লাগবে এরকমই থাকবে, তাহলে খুব ভালো হয় টেস্ট। মশলা ভাজা হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এই স্টেজে এবার আমি ডালটা ঢেলে দেবো। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। ডালটা ফুটে উঠেছে, এবার কম আঁচ করে দিয়ে আমি এর মধ্যে ধনেপাতা, অল্প ঘি দিয়ে দিলাম। অল্প চিনিও দিতে পারো বা গুড়, তোমাদের যার যেটা ভালো লাগে, না মিষ্টি দিলেও ভালো হয়। এবং এরপরে আমি একটু নামাবার আগে একটু ভাজা মশলা দিয়ে নামাবো। ডাল হয়ে গেছে, এই স্টেজে আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে বেশ গন্ধটা ভালো লাগে। এই স্টেজে নামিয়ে নেবো, কেন কি অড়হর ডাল ভারী হয়ে যায় ঠান্ডা হওয়ার পরে। অড়হর ডাল বা তুর ডাল আমার হয়ে গেছে বানানো, এবং এটা ভাত, রুটি সব কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা বানিয়ে বলো কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে রাখা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত রেসিপি তোমাদের কাছে চলে আসে। ধন্যবাদ।